মানুষ যখন মায়া দেখায়, চোখ বুজে বিশ্বাস করাটা কি এত বড় অপরাধ? আমি তো শুধু তোমার চোখে আমার ছোট্ট একটা পৃথিবী খুঁজেছিলাম, ভেবেছিলাম তোমার হাতটাই হবে আমার সব দুঃখের শেষ আশ্রয়। তুমি স্বপ্ন দেখিয়েছিলে, আমি সেই স্বপ্নে ঘর বেঁধেছিলাম। তুমি ভালোবাসার কথা বলেছিলে, আমি সারা জীবনের বিশ্বাস লিখেছিলাম। কিন্তু আজ বুঝি আমার প্রতিটি ভাঙা স্বপ্নের পেছনে তোমার নীরব সম্মতি ছিল। তুমি যখন বলতে তোমাকে ছাড়া আমি বাঁচব না, তখন কি তোমার ঠোঁটে মিথ্যার কোনো ছায়া ছিল না? নাকি আমি এতটাই অন্ধ ছিলাম যে সত্যিটা দেখতে পারিনি? আজ জীবনের প্রতিটি মোড়ে শুধু যন্ত্রণা এসে দাঁড়ায়, প্রতিটি নিঃশ্বাসে জমে থাকে এক অব্যক্ত হাহাকার। প্রতিটি নির্ঘুম রাত সাক্ষী হয়ে থাকে তোমার দেওয়া সেই বিষাক্ত ভালোবাসার। তুমি এমন নিখুঁত ভাবে আমার হাসি, আমার স্বপ্ন, আমার আত্মসম্মান, আমার বেঁচে থাকার ইচ্ছে কেড়ে নিয়েছো। যে আজ আয়নায় তাকালে নিজেকেই অচেনা লাগে। এই বিধ্বস্ত মানুষটাকে, যার চোখে আর জল নেই, কিন্তু বুকের ভেতর এক সমুদ্র কান্না শুকিয়ে পাথর হয়ে পড়ে আছে। আজও যখন খুব কষ্ট হয়, আমি অজান্তে তোমার নাম ডাকি, কিন্তু ফিরে আসে শুধু নীরবতা। ফিরে আসে না তোমার কণ্ঠস্বর। যে মানুষটা একদিন বলেছিল এক মুহূর্ত দূরে থাকতে পারবে না, সে আজ বছরের পর বছর খোঁজো নেয় না। আমি হয়তো তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, তবুও অদ্ভুত ভাবে ভুলতেও পারছি না। এটাই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। তুমি আমার হাতে ভালোবাসা তুলে দিয়েছিলে, ঠিকই দিয়েছিলে, কিন্তু তার আড়ালে লুকিয়ে রেখেছিলে এক বিষাক্ত ছুরি, যা ধীরে ধীরে আমার অস্তিত্বের গভীরে ঢুকে আমাকে ভেতর থেকে শেষ করে দিয়েছে। আমি মরে যাইনি, তবুও বেঁচে নেই আগের মতো। শুধু হাঁটছি, শুধু নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু জীবনের সব রং তুমি কেড়ে নিয়েছো। পৃথিবীর সবার কাছে ভালোবাসা হয়তো আশীর্বাদ, কিন্তু আমার কাছে তোমার ভালোবাসা ছিল দীর্ঘমেয়াদী এক অভিশাপ। তুমি হয়তো নতুন আলো খুঁজে পেয়েছো, নতুন স্বপ্নে হারিয়ে গেছো, আর আমি এখনো তোমার দেওয়া অন্ধকারে পথ হাতরে ফিরি। এই ক্ষতগুলোই এখন আমার নিত্য সঙ্গী, আমার নীরব কান্না।
আমার অদৃশ্য প্রতিবাদ। তুমি ভালোবাসতে জানো না, তুমি শুধু মায়া দেখাতে জানো। নির্ভরতার আড়ালে মানুষকে নিঃস্ব করতে জানো। আমার জীবনের গল্প একদিন শেষ হবে, কিন্তু তোমার দেওয়া কতগুলো শেষ হবে না কোনোদিন। কারণ ভালোবাসার নামে তুমি আমাকে যে ব্যথা দিয়েছ, সেটা মৃত্যুর চেয়েও দীর্ঘ আর স্মৃতির চেয়েও গভীর।